हेलो डियर स्टूडेंट्स, वेलकम टू स्मार्ट गैलेक्सी। स्मार्ट गैलेक्सी यूट्यूब चैनल तुम्हारे स्वागत। स्टूडेंट्स, एखन तुम्हारे सामने जो वीडियो आना हो रनिंग GNMA क्लास चलते तुम्हारे तार आरो किछु गुरुत्वपूर्ण क्विक फैक्ट नहीं जगह तुम्हारे अपकामिंग भिडियोगुलर सरि एक्साम तुम्हारे क्योंकि खूब इम्पोर्टेंट। तुम्हारे सम्पूर्ण स्टाडी मेटेरियल्स GNMA लिंक डेस्क्रिप्शन बक्स अवश्य आव तर पशापाशी तुम्हारे आगे जिसको भिडियोगो रही है सेगलोर लिंक तुम्हारा डेस्क्रिप्शन बक्से प्रथम ही पे जा। तुम्हारा जरा जरा स्मार्ट गैलेक्सी कोचिंग सेंटर बालूघाट ब्रांच थ्रू दक्षिण दिनाजपुर बालूघाट ब्रांच थ्रू तुम्हारा प्रिपरेशन नहीं आई डिस्क्रिप्शन बक्स देवा कन्टैक्ट नंबर जोगाजोग करते। सो डियर स्टूडेंट्स, एखन आमी शुरू करते चले आज के प्रथम फैक्ट नहीं कि आज एक बार देखे ना जा। अमीबा क्लैमाइमोडोनसर श्वसन अंगेर नाम हलो देहत्वक। एर मध्य तुम्हारे इम्पोर्टेंट हलो अमीबाटा, खूब ही खूब इम्पोर्टेंट। परीक्षा प्रश्न ताले किभाबे आसबे सेटाओ तुम्हारे जानिए दिच्छी। अमीबार रेचन अंगे सरि श्वसन अंगेर नाम कि डिरेक्ट क्वेश्चन, तार उत्तर कि हबे तोमादेर देहत्वक। ब्यांग एवं केचोर श्वसन अंगेर नाम कि सेटा हलो अंगत्वक। ठीक है, अंगत्वक माने देहत्वकटाके अंगत्वक बला हय बा देहतलो तोमरा बोलते पारो। ठीक है, जेटाके देहतल बला हय थाके। ब्यांग एवं केचोर। पतंगेर श्वसन अंगेर नाम कि पतंगेर तोमादेर जे श्वसन अंग पतंगेर श्वसन अंगेर नाम हलो तोमादेर ट्राकिया। मोस्ट मोस्ट इम्पर्टेंट समस्त पतंग आरशोला अन्य जिसको पतंगगुलो आज तरह जो श्वसंग से तुम्हारा ट्रैकिया। बुकलांग श्वसन अंगे हलो माकड़सा काकड़ा बीछे काकड़ा बीछे माकड़सा एगल जो श्वसन अंग तर नाम हलो तुम्हारे बुकलांग। वायुथरी हलो श्वसन अंग लंग फिसर लंग फिसर तेल श्वसन अंगेर नाम कि तुम्हारे से हलो तुम्हारे हे वायुथलि। मोस्ट इम्पर्टेंट। माछ बा ब्यांगाचिर जो श्वसन अंग से तुम्हारे कि से हलो तुम्हारे फुलका। तुम्हारा जरा बहि फुलका तरा क्योंकि अवश्य ब्यांगाची श्वास नहीं थे। मानुषर क्षेत्र में दुई धरण शोषण देखते पाई, एक हलो बहिश्वसन एक हलो अंतशोषण। बहिश्वसन क्षेत्र इन्सपिरेशन मैं एक प्रश्वास है, एक एक्सपिरेशन एक घटे थके निश्वास। मानव संवहन तंत्र सब चे जटिल जो तरल से मैं रक्त हलो सब चे जटिल तरल क्योंकि जोगकलार समन्वय गठित। तेल एखे फैक्ट कि उठे आसे रक्त हलो जटिल तरल जोगकला एवं मानवदेर संवहन तंत्र सबसे जटिल जो तरल से रक्त यो तुम्हारे माथा रखते हैं। मानव देहे कत लिटार रक्त थाके? मानव देहे प्राय 5-6 लिटार रक्त देखते पाई। रक्त किन्तु कखनो आम्लिक है ना, सेटा सामान्य क्षारीय है जार परिमाण हलो 7.35-7.45 एर मध्ये थाके एवं एर परिमाण एर जे टेस्ट सेटा किन्तु सामान्य क्षारीय हये थाके। मानव देहर ओजन 6-8% 6-8% हलो मानव देहर रक्तर परिमाण। रक्त दुटी अंशे विभक्त, एक हलो तरल बा रक्तलसिका और एक हलो कठिन एवं रक्तकणिका। रक्त प्लाज्मा हलो रक्तर तरल अंश जा किन्तु हल्का हलुद बर्णेर होये थाके एवं 60% किन्तु प्लाज्मा थाके। आमादेर जो हलुद बर्णेर जो रक्तर मध्ये एकटा छाड़ देखते पाওয়া जाए सेटा किन्तु 60% छाड़टा जेटा थाके সেটা হলো তোমাদের প্লাজমা। প্লাজমা প্রায় 100 ভাগের মধ্যে 60 ভাগই থাকে রক্তের মধ্যে। ব্লাড প্লাজমাতে 90% থাকে জল, 0.9% থাকে নুন এবং 0.1% কিন্তু গ্লুকোজ থাকে। যে প্লাজমার যদি এবার ধরা হয় গোটা প্লাজমার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ জল দেখতে পাওয়া যায়। তাহলে সম্পূর্ণ রক্তের মধ্যে যদি আমি বলি যে রক্তের মধ্যে তাহলে আবার কত পার্সেন্ট জল থাকে, তাহলে হচ্ছে 54%। প্লাজমাতে 7% প্রোটিন থাকে, যেমন তিন ধরনের প্রোটিন দেখতে পাই আমরা, অ্যালবুমিন, গ্লোবিনোস এবং ফাইব্রোজিন। এই তিন ধরনের প্রোটিন আমরা প্লাজমা দেখতে পাই এবং 7% আমাদের কিন্তু প্রোটিনের সমন্বয়ে গঠিত হয়। রক্তের যে প্লাজমা এটা কিন্তু pH, আমাদের যে pH এর মাত্রা দেখতে পাই আমাদের শরীরে, সেই pH এর মাত্রাকে কিন্তু সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে। কি সেটা নিয়ন্ত্রণ করে হচ্ছে রক্ত। লোহিত রক্তকণিকা এদের এরিথ্রোসাইট বলা হয়। যে লোহিত রক্তকণিকা একে কি বলা হয় থাকে তোমাদের, এরিথ্রোসাইট বলা হয়ে থাকে। এদের মধ্যে হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক দেখতে পাওয়া যায়। এতে কোনো রকম নিউক্লিয়াস থাকে না। তাহলে যে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকাকে কী বলা হয় থাকে এক কথা, সেটাকে এরিথ্রোসাইট বলা হয়। এখানে হিমোগ্লোবিন থাকে এবং হিমোগ্লোবিনে কিন্তু কোনো নিউক্লিয়াস থাকে না, একটাই ব্যতিক্রম যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হলো উট। তোমাদের যারা পরীক্ষা আছে সেটা ওলামা উট তো আছেই, তবে উটটাই তোমাদের পরীক্ষা দেখতে পাওয়া যায়। অর্থাৎ উটের দেহে যে হিমোগ্লোবিনটা থাকে সেই হিমোগ্লোবিনের মধ্যে কিন্তু নিউক্লিয়াস দেখতে পাওয়া যায়। ঠিক আছে, नेक्स्ट जो फैक्ट तुम्हारे सामने कि इसे देखा जा। एक जन पुरुष देहे हिमोग्लोबिनेर परिमाण कत थाके? एक जन पुरुष देहे हिमोग्लोबिनेर परिमाण देखते पाওয়া जाए 14-15.6 एवं महिलाদের ক্ষেত্রে সেটা 11-14 পার 100 মিলিলিটার রক্তের মধ্যে।
ঠিক আছে, আর পার 100 মিলিমিটার রক্তের মধ্যে 14 থেকে 15.6 মিলি হচ্ছে তোমাদের গ্রাম দেখতে পাওয়া যায় হচ্ছে তোমার ছেলেদের, আর মেয়েদের হচ্ছে যেটা হিমোগ্লোবিনের রেট বলে তোমরা মাপার সময় যান দেখতে পাবে যদি কারো 9 থাকে মেয়েদের, ঠিক আছে, তাহলে সেটা বলে কম আছে, অ্যাকচুয়ালি ওটা 11 থেকে 14 মধ্যে থাকলে সবচেয়ে ভালো হয়। যকৃৎকে বলে লোহিত রক্তকণিকার কবর, কেননা লোহিত রক্তকণিকা যখন মৃত্যু ঘটে লোহিত রক্তকণিকাগুলো সেটা কি যকৃতে আশ্রয় নেয়, ওই জন্য যকৃৎকে লোহিত রক্তকণিকার কবর বলা হয়। আরবিসির পরিমাণ বাড়লে তাকে পলিসেথেমিয়া এবং কমলে অ্যানিমিয়া বলা হয়, অর্থাৎ রেড ব্লাড কর্পাসল, সরি রেড ব্লাড কর্পাসল অর্থাৎ যে লোহিত রক্তকণিকার, লোহিত রক্তকণিকার যদি তোমার পরিমাণটা হট করে বেড়ে যায় তাহলে সেটাকে পলিসাইথেমিয়া বলা হয়ে থাকে, এবং সেটাকে কমে যদি যায় সেটাকে অ্যানিমিয়া বলা হয়। আরবিসি বা লোহিত রক্তকণিকার জীবনকাল কিন্তু সাধারণত 120 দিনের হয়ে থাকে, অর্থাৎ প্রায় 4 মাস। আরবিসি পরিমাপ করার যন্ত্রের নাম কি? আরবিসি পরিমাপ করার যন্ত্রের নাম হলো হিমোসাইটোমিটার, এবং এই হিমোসাইটোমিটার যন্ত্রের মাধ্যমে লোহিত রক্তকণিকা পরিমাপ করা হয়ে থাকে। শ্বেত রক্তকণিকাকে কি বলা হয়? লিউকোসাইট বলা হয়। শ্বেত রক্তকণিকাকে লিউকোসাইট বলে। নিউক্লিয়াস অবশ্যই শ্বেত রক্তকণিকার মধ্যে আমরা দেখতে পাই। এর জীবনকাল সাধারণত 2 থেকে 4 দিন হয়ে থাকে, এবং প্রতি মিলিমিটার রক্তে 5,000 থেকে 10,000 হবে, এটা 1,000 না, 5,000 থেকে 10,000 অবধি তোমাদের হয়ে থাকে। লিম্ফোসাইট হলো সবচেয়ে ছোট এবং মনোসাইট হলো সবচেয়ে বড় হোয়াইট ব্লাড কর্পাসলে, ঠিক আছে, এটা NBC না স্টুডেন্ট আর WBC হবে, এটা ঠিক করে নেবে। হোয়াইট বা অর্থাৎ লোহিত শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকার যে সবচেয়ে ছোটো অংশ সেটাকে তোমাদের বলা হয় থাকে লিম্ফোসাইট, এবং যে বড় অংশ যেটা সবচেয়ে সেটা হলো তোমাদের মনোসাইট, ঠিক আছে। এগুলো এখানে স্টুডেন্ট একটু ভুল আছে, লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার যে অনুপাত সেটা হলো তোমাদের না ঠিক আছে 600:1, লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার অনুপাতটা হলো তোমাদের 600:1, ঠিক আছে। নেক্সট, স্বচ্ছ সংবহন তন্ত্র আবিষ্কার কে করেছিলেন? স্বচ্ছ সংবহন তন্ত্রের আবিষ্কারক হলো তোমাদের উইলিয়াম হার্ভে, অর্থাৎ স্বচ্ছ রক্ত সংবহন তন্ত্র, এক কথায় এই রক্তের যে সংবহন তন্ত্র সেটা, অর্থাৎ রক্তের এইভাবে প্রশ্ন আছে, রক্তকে আবিষ্কার করে থাকে, রক্ত আবিষ্কার করে থাকে তোমাদের হচ্ছে উইলিয়াম হার্ভে। কিন্তু যদি পরীক্ষা প্রশ্ন রক্তের শ্রেণীবিভাগ কে করে থাকে, মানে ABO এবং B যেটা বলা হয় সেটা করেছিল কার্লেস লিনিয়াস, কার্লেস লিনিয়াস হচ্ছে তোমাদের রক্তের শ্রেণীবিভাগ করে, কিন্তু আবিষ্কার করেছিল উইলিয়াম হার্ভে। রক্ততঞ্চনের মুখ্য প্রয়োজনীয় প্রোটিনটির নাম হলো ফাইব্রোজেন, এই ফাইব্রোজেন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান রক্তের মধ্যে, ঠিক আছে। সিরাম হলো এক ধরনের হলুদ তরল পদার্থ, রঞ্জিত পদার্থ থেকে পৃথক করা যায় সিরাম ও প্লাজমা, আরেকবার বলে দিচ্ছি, সিরাম হলো স্বচ্ছ হলুদ তরল পদার্থ যেটা থেকে রঞ্জিত রক্তকে পৃথক করা যায়। সিরাম ও প্লাজমা বায়োমেকার হিসেবে কিন্তু কাজ করে থাকে। এর মধ্যে ইম্পর্টেন্ট যেটা হলো সেটা হলো সিরামটা, সিরাম হলো একটা স্বচ্ছ হলুদ তরল পদার্থ যেটা কিন্তু রক্তের মধ্যে আমরা দেখতে পাই। ল্যান্ডস্টেইনার 1900 সালে, যেটা কেবলই বললাম কার্ল ল্যান্ডস্টেইনার 1900 সালে ব্লাড গ্রুপ অর্থাৎ আবিষ্কার করে, আমাদের ব্লাড গ্রুপ কী কী তোমরা প্রত্যেকেই জানো, AB এবং O, এই যে ব্লাড গ্রুপ সেটা কিন্তু আবিষ্কার করেছিল। সরি স্টুডেন্টস, আজকের যে তোমাদের ক্লাসটা থাকবে সেটা থাকবে এতটাই, কালকে পুনরায় রক্তকে আরেকটু রক্তের যে ইয়েগুলো ভাগগুলো আছে বা এখানে কী কী রক্তের মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্ট, কোনগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো নিয়ে আবারও আলোচনা করব। আশা করি স্টুডেন্টস তোমাদের এই ক্লাসগুলো ভালো লাগছে, ক্লাসগুলো শেয়ার করতে ভুলেও ভুলো না, এবং অবশ্যই তোমরা যারা যারা আমার চ্যানেলকে নতুন ভিজিট করছো ডেফিনেটলি ক্লাসগুলো অ্যাটেন্ড করো এবং ক্লাসগুলো রেগুলার করো, আশা করি তোমাদের কিন্তু এগুলো বেনিফিশিয়াল অবশ্যই হবে পরীক্ষার দিয়ে। তো স্টুডেন্টস আজকের মতো এতটাই, পরবর্তী ভিডিও নিয়ে তোমার সঙ্গে কালকে পুনরায় দেখা হবে, নমস্কার, সকাল 9টার সময় তোমরা অবশ্যই যুক্ত থেকো।